হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, গুড আফটারনুন, গুড ইভিনিং অ্যান্ড গুড নাইট। আজকে আমি বানাতে চলেছি চিকেন চিজি পিৎজা। তো ডোটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। গরম জল, ইস্ট, স্বাদ পরিমাণ নুন আর স্বাদ পরিমাণ চিনি দিয়ে 2 ঘন্টা আমি মেখে রেখেছিলাম। আমি এখন হালকা এটাকে জাস্ট ময়াম দিয়ে নিচ্ছি। হয়ে গেছে দেখুন আমার ময়ামটা। এটাকে সাইডে রেখে দেবো। এখন আমি আবার এখানে আমি রেডি করে নেব চিকেনের কিমাটাকে। চিকেন কিমার উপরে আমি হালকা ব্ল্যাক পেপার, হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কিছু কুচানো পেঁয়াজ, কিছু কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। এরপর আমি এর ওপর দিয়ে দেবো হালকা পরিমাণ স্বাদ পরিমাণ নুন, আর তারপর দিয়ে দেবো আমি এর ওপর কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চিকেন চাংসও ইউজ করতে পারেন, চৌকো চৌকো করে, যেটা বড় বড় হয় কেটে। আমার কাছে চিকেন কিমাটা অনেক দিন যাবৎ ছিল, তো আমি ভাবলাম এটাকেই আজকে ইউজ করি। তো এর উপর আমি এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার 4 থেকে 5 চামচ মতো এর মধ্যে যাবে, জাস্ট ভাজার পর যাতে ক্রিস্পি ভাবটা আসে তাই জন্য। তো এটাকে এবার আমি হাত দিয়ে মিক্স করে নেবো ভালো করে। আমি যে কোনো কিছু রান্না বা খাবারের টাইমে বানানোর সময়, মিক্স করার সময় আমি হাতটাই ইউজ করি। আপনারা চাইলে চামচ বা অন্য কিছু দিয়ে করে নিতে পারেন। আমার এটা দেখুন খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে আগে থেকে আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো, যেটা আমি চিলি চিকেনে যেরকম দেয় চৌকো চৌকো, সবকটা আমি ওরকমভাবেই কেটে নিয়েছিলাম। তো এটাকে আমি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, 70-80% মতো ভেজে নেব। তো হালকা নুন দিয়ে এর উপর আমি দিয়ে দেব গার্লিক আর জিঞ্জার পাউডার পেস্ট। আমি ইউজ করব না এখন, কারণ ভেজিস এমনি ক্যাপসিকাম নরম হয়ে যায়, তাই জন্য। তো ওটা ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি চিকেন কিমাটা। চিকেন কিমা দিয়ে অনেকক্ষণ ধরেই একটু ভালোভাবে নাড়াতে হবে, কারণ এটা তো চিকেন কিমা, একটার সাথে একটা না হলে লেগে যাবে। আর যেহেতু কর্নফ্লাওয়ারটা দেওয়া আছে, তাই জন্য লেগে যাওয়ার সম্ভাবনাটা আরও বেশি থাকবে। তো ওর মধ্যে আমি হালকা টমেটো সস দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো সস দিতে পারেন। আমি টমেটো সস, 1000 আইসল্যান্ড বলে যে সসটা আছে সেটা, আর তন্দুর সস 2 রকমের দিয়ে দিয়েছি। আর লাস্টে দিয়ে দিচ্ছি জিঞ্জার গার্লিক পেস্টটা আর হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে এটাকে এখন মিক্স করব। আর চিকেনটা 80-90% মতো আমি ভেজে নেব, যাতে সফট ব্যাপারটা চলে আসে কিন্তু গলে না যায়। কারণ যখন পিৎজাটা আমি মানে সিদ্ধ করার জন্য দিয়ে দেব, তখন উপরে যখন এগুলো দেব, তো তখন এটা হালকা হয়ে যায়, যেটা বাকি থাকবে। তো চিকেনের কিমাটা ভাজা হয়ে গেছে, আমি তাই তুলে নিচ্ছি। আর কড়াইটা আমি মারাত্মক পরিমাণে পুড়িয়েছি। তো আজকে আমার তো মার খাওয়া শিওর আছেই, তাও পিৎজা বানাচ্ছি, একটা মনে আনন্দ হচ্ছে, মার খাই খাই পিৎজা তো খাবো। তো এখানে আমি 2টো মিডিয়াম সাইজের ডো তৈরি করে নেব। আর স্টিলের থালার ওপর আমি বাটারটাকে ছড়িয়ে নিচ্ছি। আমি সেম অ্যাজ বাটারটাও হাত দিয়ে ছড়িয়ে নেবো। আমি ব্রাশ ইউজ করতে আমার যেন ঠিক পছন্দ হয় না। তো বাটার ছড়িয়ে নেওয়ার পর এখানে আমি 2টো মিডিয়াম সাইজের ডো তৈরি করে নিয়েছি, যেটা বেললে পর মানে মিডিয়াম সাইজের পিৎজা হবে। আপনারা চাইলে আপনাদের সাইজ মতো করতে পারেন, ছোটোও করতে পারেন, বড়ও করতে পারেন। তো এটাকে আমি ভালো করে বেলে নেব, যাতে এর 4টা দিক সমান থাকে। একদিকে মোটা একদিকে পাতলা হয়ে যায় না যেন, এটা একটু খেয়াল রাখলেই হবে। কারণ নাহলে একটু একদিকটা খেতে একটু মোটা যখন হয়ে যাবে, তখন একটু বাজে লাগবে। তো আমি স্টিলের থালাটার ওপর যে রুটিটা বেলে নিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব। আর চারিদিকটা আমি যে থালাটা আছে ওর সাইডে সাইডে চেপে দিয়েছি। আপনারা যেরকমভাবে ইচ্ছা করতে পারেন। আমি এরকম ডিজাইন করে করছিলাম, আমার ভালো লাগছিলো বেশ। তো এর ওপর আমি দিয়ে দিচ্ছি পিৎজা পাস্তা সস। তারপর আমি এর ওপর দিয়ে দেবো টমেটো সস। আপনারা যদি চান অন্য কোনো সস ইউজ করবেন, তো আপনারা সেইটাই ইউজ করতে পারেন, এমন কোনো ব্যাপার নেই। এটা আমি ইউজ করছি বলে আপনাদেরও ইউজ করতে হবে। তো টমেটো সস আর পিৎজা পাস্তা সসটা দেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটু টমেটো সস দিয়ে দিচ্ছি, কারণ আমার একটু ট্যাঙ্গি টাইপের ফ্লেভারটা ভালো লাগে। তো আমি 1000 আইসল্যান্ড সসটা আরেকবার, আর তার উপরে মেয়োনিজ একসাথে দিয়ে ওটাকে মিক্স করে চারদিকে স্প্রেড করে নিলাম। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা মজারেলা। আপনারা চাইলে প্রথমে ভেজিসটা দিয়ে, চিকেনটা দিয়ে তার উপরে চিজটা দিতে পারেন, কিন্তু আমি এখানে যেহেতু চিজই বানাচ্ছি, আমি নিচেও একবার দেব চিজ, আবার উপরে দেবো ভেজিস আর চিকেনের টপিংসগুলো দেওয়ার পর, তাই জন্য আমি নিচে একটা লেয়ার দিয়ে নিলাম চিজের। তো আমি এখানে ভেজিসগুলো দিয়ে দিলাম, আর চিকেনের যে কিমাটা ভেজেছিলাম আমি সেটা দিয়ে দিলাম টপিংস হিসেবে ভরে ভরে।
এর ওপর আমি হালকা ধনেপাতা ছড়িয়ে দিলাম। এরপর আমি যেটাই পিৎজাটা বানাবো সেটা রেডি করে নেব। কড়াইটা গরম করতে বসিয়ে নুন দিয়ে দেবো, ঠিক আছে। তো তারপর এখানে এবার আমি ওপরে চিজটা ছড়িয়ে দেবো। আমি এবার কিউব চিজ ইউজ করব, যেটা গ্রেট করা নয়, যেটা আমি নিজে এবার গ্রেট করে ওপর দিয়ে চারদিকে ছড়িয়ে দেবো। আপনারা যতটা পরিমাণ ইচ্ছা ততটা দেবেন। আমি একটু বেশিই দিচ্ছি, কারণ আমার এই চিজটাই খুব ভালো লাগে খেতে। তো আমি ঠিকঠাক করে দিয়ে এর উপরে আমি এবার চিলি ফ্লেক্স আর অরিগ্যানো ছড়িয়ে দিলাম চারদিকে। তো পিৎজাটা রেডি হওয়ার পর ঠিক এরকম দেখতে হয়েছিল, আর যেরকম দেখতে লাগছে তার থেকেও বেশি খেতে টেস্টি হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি হওয়ার পরের টেকটা নিতে পারিনি। তো আপনারাও এভাবে ট্রাই করে বাড়িতে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দেবেন। থ্যাংক ইউ। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই বাই।